সর্দি কাশি গলা ব্যথা আর কত সইবেন। এই খাবারগুলি রোজ খেলে ভুলে যাবেন রোগের নাম। রসুনের মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য এবং অ্যালিসিন নামক একটি যৌগ রয়েছে। এই যৌগ দুটি সংক্রমণের বিরুদ্ধে শরীরকে লড়াই করতে সাহায্য করে। হলুদ মেশানো সোনালী দুধ প্রায়ই সর্দি কাশির বিরুদ্ধে ঘরোয়া প্রতিকার হিসেবে কাজ দেয়। পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করতে পারে। তুলসী মধ্যেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। এটি প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাজু বাদাম প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে ভিটামিন সি ম্যাক্রোফেজ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কোষগুলিকে ভালো রাখে। তাদের কর্মক্ষমতা বাড়ায়।